আজ চেনের বিয়ের দিন, কিন্তু বিয়ের ঠিক শেষ মুহূর্তে চেনের হবু স্ত্রী তার দিকে তাকিয়ে বলে উঠলো, কে বিয়ে করবে এই পঙ্গু ছেলেকে, যার নিজেরই কোনো ভবিষ্যৎ নেই, তার সাথে আমি জীবন নষ্ট করতে পারবো না। শুধু তাই নয়, চেনের বেস্ট ফ্রেন্ড তার হাত ধরে বিয়ের মণ্ডপ থেকে তাকে নিয়ে চলে গেল। চেনের সারা দুনিয়া যেন এক নিমিষে অন্ধকার হয়ে গেল। কিন্তু তখনই সেখানে নাটকীয় ভাবে এন্ট্রি নিল এই পাগল মেয়েটা। সবাই যখন চেনকে উপহাস করছিল, তখনই সেই পাগল মেয়েটি চেনের নজরে পড়ে। চেন নিজের একাকিত্ব আর এই চরম অপমান থেকে বাঁচতে সেই পাগল মেয়েটাকে বিয়ে করে ঘরে তুলে নেয়। চেন ভাবলো মেয়েটি হয়তো সত্যি পাগল, কিন্তু চেনের প্রতি তার কেয়ারিং আর ভালোবাসা দেখে চেনের মনে সন্দেহ জাগতে শুরু করলো। চেন তাকে চেপে ধরে বলে, তুমি সত্যি করে বলো, কে তুমি? কিন্তু মেয়েটি চতুরতার সাথে তার কথা এড়িয়ে গেল। একদিন হঠাৎ করে চেনের সেই পুরনো বেঈমান বন্ধু আর তার প্রাক্তন প্রেমিকা আবারও চেনের সামনে এসে হাজির হলো। তারা চেনকে চরম অপমান করতে লাগলো। চেনের কোম্পানি নাকি দেউলিয়া হয়ে গেছে আর চেনের এখন ভিক্ষা করা ছাড়া কোনো উপায়ও নেই। এই বলে তারা যখন চেনকে ধাক্কা দিয়ে হুইল চেয়ার থেকে মাটিতে ফেলে দিল, ঠিক তখনই ঘটলো সেই অবিশ্বাস্য ঘটনা। সেই পাগল মেয়েটি এসে চেনের সামনে ঢাল হয়ে দাঁড়ালো। আর তখনই উন্মোচিত হলো এক বিরাট সত্য। চেনের এই কঠিন বিপদে যে মেয়েটি এতক্ষণ পাগলের অভিনয় করে তার পাশে ছিল, সে আসলে কোনো সাধারণ মেয়ে নয়।